shotgun ammo দাও জিসান shotgun ammo I like it. Marked a location. কোনো এর হাউসে একটা সম্ভব ওই যে সামনে সিঙ্গেল ওয়ার আছে ওকে পুরো ল্যাগ রে ভাই গান দিয়ে কি স্লো মোশন আমি তো গান লাগাইলাম না ভাই। আমার দুইটা ammo shotgun ammo দাও জিসান shotgun ammo রান ফালাইছে ওরে আমি মারতে বারণ ভাই ওকে ডেড all হইলো আই কাইছে জনি ভাই কি রে ভাই ও আমার ওই পাইতে দিয়েছে ও মাই গড রিভাইভ ধরলাম ওকে ভাই আমার রিপোজিট থেকে দুজন ধরলাম ফার্স্ট কিট আছে ফার্স্ট কিট ব্যান্ডেজ আছে আমি রিভাইভ দিতাম ওরে আরে এটা 50 টা ফলাইছি আমরা বাসায় কেবল নকে দেবে এই পেঁয়াজ বেশেষ বললাম না আচ্ছা রাশিটা দেন জনে জায়গা এই বটটা কই ভাই আপনারা তাড়াতাড়ি ইয়া ভাই একটা ব্যান্ডেজ মারেন এই শেষ ও শালা রে ভাই ব্যান্ডেজটা ভাই আমরা ব্যান্ডেজটা এই শুনুন ভাই আবার রিভাইভ দে ব্যান্ডেজটা তাড়াতাড়ি মেরেলেন আমার কাছে কিছু নাই রে মামা এটা রিভাইভ দিমু সমস্যা নেই ভাই ইয়া ভাই তাতে একটা ব্যান্ডেজ মেরে দিলে তাহলে আপনি ইজি হবে এই গাড়িতে ওঠ রে ভাই ওরে ল্যাগ মারেন চল নাম্বার 3 ভাই ও ভাই মরতেন না রে ভাই মরতেন না ঠিক এই জন্য যদি মেরা যান ভাই মান সম্মান থাকবো না কিন্তু ভাই এই জন্য যদি মরি টান বুস্টারটা না ওকে আইয়েন আমার কাছে আইয়েন আমি একটা ফার্স্টটা ব্যান্ডেজ আছে একটা ফার্স্ট কিট আছে আমি ফার্স্ট কিট দিয়ে দেব বললাম কি যাতে না তাই আপনারা কয়টা কিল ওই যে একটা আমি একটারে মারছিলাম এই স্কোয়াডের আপনার মনে হয় তিনটারে না দুইটারে মারছেন আমি একটারে মার টিপি আইন ওয়াটার 1 মিনিট সময় আছে ওয়াটার তো লুট করবেন না সামনে যাও না স্কুলে লাগতে যে করতে শুরু ডাইরেক্ট আমরা ইয়েস না তো জায়গা আমি এত লাইক দিতেছি রেসপন্স করে খারাপ লাগে
ইয়া ইতিহাস ভাই আমার থেকে ইয়া নিয়েন একটা ফার্স্ট কিট নিয়েন স্কুলে অ্যাপার্টমেন্টে থামবেন কয়টা কি আমার 3টা। আমার 3টা ভাই আমার সৈন্যটা। আমার 9টা কিল ভাই। ওই যে ড্রপ। 3টা কয় 9টা না না, ওই যে নাম্বার 3 ভাইয়ের মনে হয় 9টা। না আমার সব দেশে নাম্বার 3 ভাই তো মারতে পারতো কিন্তু নাম্বার 3 এর কাছে তো অনেক এনিমি মারতে পারতো কিন্তু আর গানের লেগে মিশি মিশি আমরা মিশে মিশে তো মারতে পারতো আমি দেখছি এবার আর সামনে 2-3টা এনিমি দাঁড়াই আছিল গোড়া ড্রাইভের গাড়ির উপরে নামান মামা, গাড়ির উপরে ফালান ড্রপ করে। গ্রেজা মাই চলছে মাই মাই আচ্ছা আপনাদের কিতে আছে আপনাদের কি আছে ডিপি দিয়ে দেন আমারে আচ্ছা তো শেল্টারে করেন তাহলে হইলো ফারহান ভাই তো ইয়ার মতো ইয়া সুমন ভাইয়ের মতন হ্যাক ইউজ করে ভাই আমার দেন একটা। তা আমার তাই না ভাই আমার তো 2টা আছে একটা নিয়ে যান আচ্ছা ঠিক আছে। আমার কাছে 2টা টেক্স, আমি গান পাইতাছি না। ভাই ইয়া ভাই আমি এনে ফালাইতেছি ধরেন জিসান এনে এটা দে ভাই। ফালাইছি I got supplies. হ্যাঁ, থ্যাংক ইউ ভাই। জিসানের কাছে আমার সব লাগে, আমার হিল করা লাগবে। জিসান দাও ভাই। তোর মেয়ে যান এই টেক্স লাগবে কারো? ধরেন জানি ভাই গ্রোজা নেন হ্যাঁ কেম কই ওকে ভাই পেনের দিন। ও আমার কাছে 6 সুইটটা গেছে, 6 আমার কাছে সুইটটা গেছে দেখো। ভাই দিলে ভালো হইব 7 এই যে 5 এর আমার। ওকে 7 এর দিন। ওকে আর লাগবে না লুট হয়ে গেছে যখন হিলিংস লাগে ভাই 3টা টেক্স, এই টেক্সের গান নাই। সাইটটা আমার কাছে একটা ভাই আমার লাগে ট্রাই কেন। ওকে ভাই কোন ভাই লইয়া যান গানই পাই না, আমি আছে না। আপনি লগিতে একটা নাম্বার 4 ভাই ওই ফারহান ভাই তুমি এবারে একটা 2টা টেক্সট দিয়া দাও আর ভাই গান্ধী লয় কেন আমি তো বুঝি না। এই যে ভাই ও ভাই এখন ডিপি লাগবে না রে ভাই আমার একটা রেড ডট লাগে জিসান একটা পেইন কিলার দে ভাই। জিসান একটা পেইন কিলার দে ভাই। ओ भाई आ जाओ मेरे साथ आ जाओ ना 2x लगे ना हॉल लगे रेड डॉट তো लगे এটা আমার লাগবে। ऐसे ना है हमारे सब ने आयन धर मेरा पिन क्लास शॉट ड्रॉप करला ओ भाई জোন 3 নাম্বার জোন আয় পড়ছে। ये क्या हो रहा है मेरे আমার साथ কাছে একটা मजा ব্যান্ডেজ পর্যন্ত मजा हो रहा है ফ্রিজনে চলেন, ফ্রিজনে নেই করবো এখন। लैग दिसे ড্রপ তো পিছনে পড়ছে আমাকে।
হ্যাঁ, ওই আমাদের পিছে একবার এই যেটা একটু আগে আমরা যে ড্রপ লোড করছি না, এটা হালকা সামনে। ভাই তেরি হ্যাঁ, সোজা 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 হালকা একটু বামে। ইনকে সমস্যা হালকা ভাই ডাইনে, হালকা ডাইনে, হালকা ডাইনে, হালকা। এত বামে না, ডাইনে হালকা ডাইনে। 140-এর দিকে। 145-এর দিকে। এই যে এই যে। থামেন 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 থামেন, গাড়িওয়ালা একদম সামনে আসেন। ওকে মেশিন গান না না ভাই পেয়েছি, মেশিন গান পাইছি, কি কষ্ট লাগে। চল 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 চল। টেক্সের গান। মেরে সাথ आ जाओ मामूरा, তোমরা आ जाओ, তোমরা কই আইও। তোমরা রে 100 বুলেট দিয়ে তোমরা 60 জন টাকা মানে। তোমরা 60 জন। ও মা, কিল ফিডে কত, কিল ফিডে কত দেখেন না ভাই, মাইরাম কিতা। 8 জন তো দি, 8 জন যদি আপনি একবারইতে 8 জন শেষ, আমরা কিল কম করতে কেমনে কারণ ভাই। মনে করেন কাহিনী কি হলো জানেন, সব বোম মাইরা গেছে। না না, মনে করেন সব বোম মারছে ঘরের ভিতরে, আর বাইরে বোম মারলো, ঠিক আছে, সব দিয়ে এক লগে মারলো। এই টেক্স লাগবে, করো আমি ফালাই দিতেছি একটা। আমিও ভালো দিই আমার। ওই সাইডে কোন সাইডে? ভাই একটা নক করছি একটা নক, একটা নক। Hala pula hala puku. Aci di fine bisa ya. ওই যে ছোট গড্ডার কাছে 3 জন আছেন। अरे वो दूसरे से मारते हैं हमारे। ওরে পিছন দিয়ে নিবি। Dead. বাউ, ভাই কিছু হিল দাও না ভাই, কোনো কিছু heal Oke. নক করে দিয়েছে না আমি ওই সিআরএস আমি ওর ড্যামেজ দিছি Oke, dead, dead, dead. Nice. হ্যাঁ Marked হ্যাঁ, a আমি একটা location. মারছিলাম। এই যেটা রাজদীপ।
ওরে ওরে অন্য সাইডে মারতে আছে। 110 টাকা আছে নিচে। হ্যাঁ না বেশ। ওকে নাইস। আচ্ছা ড্রপে গেছে আরেকটা। টিম আপ ব্রো, টিম আপ, টিম আপ, টিম আপ ব্রো। হ্যালো টিম আপ, আপনারা দেন আমি ড্রপে ডরে মারি টিম আপনার। আপ, টিম আপ, টিম আপ ব্রো, টিম আপ, টিম আপ, ক্যান ইউ হিয়ার মি ব্রো, টিম আপ। কোন দিক দিয়ে মারতেছে এটা? আমি আমি দেখতে আছি না না, আমাদের আমি না। এই Marked সেক্টর a দিয়া location. Marked a এতে location. ফ্ল্যাঙ্ক মারছে, ফ্ল্যাঙ্ক মারছে। Marked a আমার কিছু location. কাজ Watch out. Enemy করতে spotted. আসছে না, কি রে For real বুঝলাম this time. না। এনিমি ওই যে গাছের কভার ইজ দ্য হেডও কাজ করে না। নামাতিন আপনি কি দোতলা ওরে না ভাই নিচতলা? কি গ্লিচ আমার। দিতালাই। ওকে আমি আইতাছি একটা রিভাইভ দিন। আর রিভাইভ দেখে জনি ভাই মারবো। পিছনে আরে ভাই পিছনে আপনি মনে করেছেন কি ভাই পিছনে মেরে দিব আমাদের। ওই যে দৌড়তাছে। আই শেষ ও প্লে জোনে